আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। খামার বাড়ি বিজিতে সবাইকে স্বাগত। আসলে ছাগল পালে পাগলে এই প্রবাদটা আমার কাছে মনে হয় না এর ভিতরে কিঞ্চিত সত্যতা আছে। কারণ আল্লাহ তাআলা কিন্তু প্রত্যেক নবী রাসূলকে দিয়েই ছাগল চড়িয়েছেন এবং এটা হাদিসে স্পষ্টভাবে বর্ণিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেকগুলো হাদিস আছে ছাগল সংক্রান্ত, প্রায় ৫টা থেকে ৭টার মতো হাদিস আছে এবং এর ভিতরে একটা হাদিস আছে যে প্রত্যেক নবী রাসূলকে দিয়েই কিন্তু আল্লাহ তাআলা ছাগল চড়িয়েছেন। তো ছাগল এমন একটা বরকতময় প্রাণী যেটা পাললে বা যেটার পিছনে সময় দিলে আসলে ধৈর্য শেখা যায়। অর্থাৎ প্রত্যেক নবী রাসূল কিন্তু অনেক ধৈর্যশীল ছিলেন। তাদেরকে প্রতিটা নবীর উম্মতরাই কিন্তু তাদেরকে অনেক কষ্ট দিয়েছে, অনেক কথাবার্তা অনেকে আঘাত করেছে। তো এইগুলো সহ্য করার জন্য যে ধৈর্যের প্রয়োজন, সেই ধৈর্যটা শেখার জন্য কিন্তু ছাগল পালা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো ছাগল পাগলে পালে আসলে এই কথাটা কিন্তু একদমই সত্য নয় এবং মানে একটা নবী রাসূলদের প্রতি একটা কেমন যেন একটা হেয় একটা ভাব চলে আসে। সো এই কথাটা থেকে আমরা বের হয়ে আসার চেষ্টা করি। আসলে এটা বলার উদ্দেশ্য হচ্ছে ছাগলের ফার্ম করা বা ছাগল পালন করা এটাতে নিরুৎসাহিত করার জন্য অনেকে বলেন বা এটাকে একটু ছোট করে দেখার জন্য অনেকে অনেক কথা বলেন। সো আমি যেটা বলি যে আসলে কোনো কাজই ছোট নয়। প্রত্যেকটা হালাল কাজ, প্রতিটি হালাল কাজের ভিতরে আল্লাহ তাআলা বারাকা দান করেন এবং যদি সেটা সৎভাবে সৎ পদ্ধতিতে করা হয় তাহলে কিন্তু আল্লাহ তাআলা এর ভিতরে কিন্তু বারাকা দান করেন। সো আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানে যে ছাগলগুলো আছে এই ছাগলগুলো কিন্তু প্রায় আমি যে কটা দেখালাম প্রায় প্রতিটা ছাগলই আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্ল্যাক ডায়মন্ড, এই যে এই ছাগলটা হচ্ছে সব থেকে দুষ্ট আমাদের ফার্মের। এর নাম হচ্ছে বুলেট। এ যে মানে কি পরিমাণ দৌড়াদৌড়ি করে, অনেক বেশি গতি এর, এই জন্য আর কি এর নাম বুলেট রাখা হয়েছে। এবং এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এগুলো প্রতিটাই প্রেগনেন্ট আছে। প্রথম ব্যাচের বাচ্চা ছিল এরা আমাদের। এবং এই যে সাদাটা দেখতে পাচ্ছেন এটাও প্রেগনেন্ট আছে এবং এর সাথে এটা ওর জোড়া বোন আর কি, এটাও প্রেগনেন্ট আছে। এবং এই যে এর মা যেটা ৩টা ৪টা করে বাচ্চা হয়। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন আমাদের তোতাপুরি, এর নতুন নিয়ে আসা হয়েছে। এটা আমার মূলত আমার না, এটা আমার বড় ভাই আর কি, সে শখ করে পালে। যেহেতু তোতাপুরি কোনো কমার্শিয়াল ফার্মের জন্য না, আমি এটা জানি, এই জন্য তোতাপুরি জাত আমি কখনোই আনি নাই। তো এটা আমার বড় ভাই শখ করে পালতেছে আর কি, এই জন্য আনছে। তো এই ৩টা বাচ্চা হচ্ছে আমাদের এই কালো ছাগলটার এবং এইটা হচ্ছে আমাদের ব্রিডার। মূলত সে সুখে ঘুমায় সবসময়, খায় দায় ঘুমায়, তার কোনো কাজ নাই। যেহেতু অনেকগুলো প্রেগনেন্ট এখন আপাতত আমাদের হিটে আসার মতো কোনো ছাগল নাই, সে শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে। এবং আমাদের দেখতে পাচ্ছেন যে মোটামুটি আলহামদুলিল্লাহ খামারটা একটু গোছানোর চেষ্টা করছি সব দিক থেকে আলহামদুলিল্লাহ। আহ ভালো একটা রেজাল্ট পাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার ফার্মের সব থেকে কিউট একটা বাচ্চা, এরকম কালারের বাচ্চা ফার্স্ট আমরা পাইছি এটা। আর এ কিন্তু অনেক মানে লাফালাফি করে, সুন্দর দেখতে। এর আসলে মাশাল্লাহ বলবেন নজর লেগে যায়। এই জন্য বাচ্চার ভিডিও আমি সচরাচর বেশি একটা দিতে চাই না, যে বাচ্চা আসলে নজর বলতে আল্লাহ আইনু হাক্কুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে অবশ্যই, এবং এটা হানাফিদের একটা বড় আকীদা যে হচ্ছে নজর এটা কুদৃষ্টি, এটা কিন্তু সত্য। সো এই যে মনে করেন যে আমরা ছাগল পালছি বা ছাগলের খামার করছি, আসলে এটাকে ছোট করে দেখার কিছু নাই। প্রত্যেক নবী রাসূল পেলেছেন, হাদিসের ভিতরে এর পজিটিভ অনেক কথাবার্তা এসছে। সো আমরা রিসেন্টলি একটা প্রবলেম ফেস করছিলাম যে আমাদের ছাগল চুরি হয়ে গেছে। একটা ছাগল আমাদের ফার্ম থেকে চুরি হয়েছে। যে আমাদের ফার্মের প্রচুর পর্যাপ্ত পরিমাণে তদারকি করা হয় না। এটা আসলে আমাদেরই একটা ভুল বলতে পারি। চুরিটা হয়েছে এখান থেকে না, চুরিটা হয়েছে মাঠে ছাগল ছিল। খাওয়ার সময় সেখান থেকে আমরা দেখতে পারি নাই, একটা তুলে নিয়ে চলে গেছে। সো আমরা কি করছি, আমরা এখন একটা গর্ত করার চেষ্টা করছি আমাদের এই রুমটাতে। আসলে দেখার মতো কিছু নাই, বাইরে থেকে যেয়ে দেখতে হয়। এজন্য আমার রুমের সাথে কানেক্ট করার জন্য একটা গর্ত করছি, যে ওইটা দিয়ে একটা ইট সরায় রাখছি, যে ওইটা দিয়ে আমরা যাতে ফার্মের ভিতরটা দেখতে পারি। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের মাচার ভিতরে কিন্তু অনেক সুন্দর ছাগলগুলো রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে ফুটা করতেছিলাম। আমার রুম থেকে সরাসরি একটা মানে জানালা বলতে পারেন, উইন্ডো, এটা আমরা করছি এখান থেকে যাতে পুরা ভিউটা আসে ভিতরে ছাগলের ফার্মের। এবং এই হচ্ছে আমার সেই বাচ্চা, দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমার ছাগলের যে বাচ্চাগুলা হয়েছিল, যে সাদা একটা ছাগল আছে বড়, সে তার ৩টা বাচ্চা, এই ৩টা বাচ্চা প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি করে। এরা মানে এটা একটা কিন্তু সাইন যে আপনার ছাগলগুলো সুস্থ আছে, অনেক পরিমাণে দৌড়াদৌড়ি করবে। তো সকল আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।